আমরা দুজন রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে লং ড্রাইভে যেদিকে দু চোখ যাবে সেদিকে যাব দুজন হারিয়ে। আসসালামু আলাইকুম, আমি রুমা বলছি নোয়াখালী থেকে। কেমন আছেন সবাই? সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ করবেন না। আজকে আমরা দুজন যাচ্ছি, জানি না শত শত মাইল হয়তো পাড়ি দেব। দুজন নিজের মনের মতো করে লং ড্রাইভে বের হয়ে গেলাম মোটর সাইকেলে। তো গ্রামের লং ড্রাইভ যেমন হয় আর কি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে শেয়ার করব আমাদের নোয়াখালীর সুবর্ণচরের কিছু সুন্দর সুন্দর জায়গা। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা যাচ্ছি তো যাচ্ছি, কত যে দূর পাড়ি দিলাম সেদিন দুজন, সেটা আর ভুলেও বোঝাতে পারবো না। অনেক দূর গিয়েছিলাম, আমি কখনো ওদিকে যাইনি, যদিও আমি নোয়াখালীতে থাকি, তবুও ওদিকে আজকে প্রথম গিয়েছিলাম, আপনাদের ভাইয়া নিয়ে গিয়েছিল। তো আমাদের গ্রামের পথঘাট একেবারে যানজট মুক্ত, যেমনটা শহরের বাড়িতে পাওয়া যায় না। শহরের বাড়িতে তো শুধু যেদিকে যান না কেন যানজট আর যানজট। তো যেতে যেতে রোডের পাশের কিছু ভিউ আপনাদের জন্য শেয়ার করলাম, হয়তো বা আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু আমরা লং ড্রাইভে বের হলাম, তো অনেক দূরে তো পাড়ি দিলাম, অতটা সময় তো আর শেয়ার করা যাবে না, তাহলে কেউ ভিডিওটি দেখবেনও না, দৌড়ে পালাবেন। তা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি শেষের দিকে ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আমরা এখনও যাইনি, যেখানে যাব সেই জায়গাতে আমরা এখনও যাইনি, আমরা পথের মধ্যেই যাচ্ছি। আর আপনাদের ভাইয়ার গান শুনছে, উনি গান শোনাচ্ছে। আসলে খুব ভালো লাগে মাঝে মধ্যে দুজন একটু বের হলে ঘোরাঘুরি করার জন্য, নিজেদের মনের মতো করে সময়টা কাটানো যায়। আসলে এটা আমাদের ঈদের ঘোরাঘুরি। আমরা ঈদের পরে কোথাও ঘুরতে যাইনি, তা আপনাদের ভাই আমাকে বলল, চলো ঈদের সময় তো তুমি কোথাও যাওনি, এখন চলো তোমাকে একটু কোথা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো উনিও বললো, আমিও রাজি হয়ে গেলাম। আমি আবার একটু ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করি। ফাইনালি আমরা যে জায়গার উদ্দেশ্য আসলাম সেই জায়গায় চলে আসলাম। এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো আসার পর এখানে একটা বড় ঝামেলায় পড়ে গেলাম, দেখতে থাকুন তাহলে বুঝবেন। এখানে দেখতেছি লেখা আছে সুবর্ণভূমি নার্সারি। তো এটা আসলে একটা কৃষি উন্নয়ন প্রকল্প। লেখা দেখে যতটুকু বুঝলাম, আর গেটের ভিতরে গেলে বোঝা যাবে কি দেখতে পাই আর না পাই। আশা রাখছি ভালো লাগবে। তো এখানে এসে দাঁড়িয়ে আছি, ওরা আমাদেরকে গেটের ভিতরে ঢুকতে দিচ্ছে না। এই যে আমার ভাগিনা গেটের লক খুলতে চায়, ওরা খুলতে দিচ্ছে না। কিন্তু এর আগে আমার ভাগিনা আর তার বন্ধুরা এসে ফেরত যাচ্ছে। আমরা পথে পেয়ে ওদেরকে আবার নিয়ে আসলাম আমাদের সাথে। তো ওরা আমাদেরকেও ঢুকতে দিচ্ছে না। ওরা বলতেছে যে মালিক উন্নয়ন প্রকল্পের, বলতেছে ওনার কাছে কল দেওয়ার জন্য, উনি যদি অনুমতি দেন তাহলে আমরা ঢুকতে পারবো। কিন্তু এখানে দেখতেছি বাহির থেকে গেটের ভিতরে মানুষ ঢুকতেছে আবার বের হতেছে। তো ওরা কেন যে আমাদেরকে ঢুকতে দিতেছে না সেটাও বুঝতে পারলাম না। এটা নাকি হয় মাঝে মধ্যে এরা এমন করে। এটা মানুষকে শুধু হয়রানি করা, কারণ অনেক দূর থেকে মানুষ এসে যদি ফেরত চলে যায় তাহলে মানুষের কতই না কষ্ট হয়। যাই হোক, আমরা অবশেষে ঢুকলাম, তবুও আমার ভাগিনাদেরকে ঢুকতে দিচ্ছে না। ওরা ঝামেলা করতেছে, ওখানে যারা গেটের দারোয়ান আছে ওরাই। তা আমরা মালিকের কাছে কল করে অনুমতি নিয়েছি। এই যে দেখুন, ওদের মধ্যে একটা ছেলে অনেক ঝামেলা করতেছে। যাই হোক, ফাইনালি আমরা গেটের ভিতরে ঢুকতে পারলাম অনুমতি নিয়ে। দেখি এখন কি দেখতে পাই আর আপনাদের জন্য কি শেয়ার করতে পারি। তো যাচ্ছি, এটা বিশাল বড় একটা প্রজেক্ট দেখা যাচ্ছে, আমি যতটুকু বুঝতে পারলাম অনেক বড়। তো প্রথমে আমরা কি করলাম, মোটরসাইকেল দিয়ে পুরো এরিয়াটা ঘুরে দেখলাম, তারপর মোটরসাইকেল রেখে
হেঁটে হেঁটে দেখলাম, কারণ মোটরসাইকেল দিয়ে যদি আমরা না ঘুরি তাহলে পুরো এরিয়া আমরা ঘুরে শেষ করতে পারবো না, কারণ অনেক বড় এরিয়া। ওরা কিন্তু মোটরসাইকেল ভিতরে ঢোকার অনুমতি দেয়নি, আমরা না বলে নিয়েছি ভিতরে। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। তা আমি যাই বললাম, এই যে এখানে ওরা কৃষি উন্নয়ন প্রকল্প, সেজন্য এখানে যত রকমের চাষাবাদ আছে সব কিছু করতেছে, ধান, সবজি, ফলমূল সব কিছুই আছে। ওদের কাজ এখনো শেষ হয়নি, কাজ চলতেছে। এটা হলো একেবারে পিছনের সাইড, এখনো মাটি কাটার কাজ চলতেছে। এদিকে দেখে একেবারে কাঁচা রোড, ওরা কাজ করতেছে। তা আমরা পুরো এরিয়া ঘুরে দেখলাম, চারপাশে ধান ক্ষেত দেখতেছি, আর ভিতরে ওরা শাক সবজি সব কিছু চাষাবাদ করে। এটা হলো ওদের অফিস। অফিসের সামনে অনেকগুলা ফুল আছে, অনেকটা পার্কের মতো, শহরের বাড়িতে পার্ক যেমন তেমনটাই ভালো লাগে। পার্কে তো শুধু পার্ক থাকে, যেমন কৃষিকাজের কোনো কিছু দেখা যায় না শহরে। যতটা পার্কে গেলাম দেখিনি, কিন্তু এটা একটু ব্যতিক্রম, ভালো লাগলো। তো এই দিকটা একেবারে পার্কের মতো সুন্দর করে সাজিয়ে রেখেছে ওরা ফুল দিয়ে, অনেক রকমের ফুল দেখতে পাচ্ছিলাম। আর এটা কি জানি একটা বীজ ছিল ফুল গাছের পাশে। আমি জানি না এতক্ষণ পর্যন্ত আমার কোনো প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন কি না। যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। নতুন পুরাতন সকল প্রিয় আপু ভাইয়ারা, আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। এখানে একটা মজার জিনিস দেখলাম, এই যে কুডের ঘর। এই ঘরগুলো আমাদের গ্রামের বাড়িতেও এখন দেখা যায় না, এখানে এসে দেখলাম। এখানে লেখা আছে দেখলাম রসই ঘর। তো কিছুই না কিছু একটা কাজ করতো, হয়তো বা এখন বন্ধ আছে, সেই জন্য এটা এই অবস্থাতে পড়ে আছে। তো দেখে খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেষের দিকে আপনারা অনেক সুন্দর একটা জায়গা দেখতে পারবেন, যেটা দেখা যায় রাঙামাটিতে। সেটা বলা যায় আমাদের নোয়াখালীর সুবর্ণচরের ছোটোখাটো একটা ঝুলন্ত ব্রিজ। আপনারা দেখতে পাবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই দিকটা ওরা একেবারে পার্কের মতো সাজিয়েছে। এখানে ওদের কৃষি উন্নয়ন প্রকল্পে অনেক কিছু লেখা আছে দেখতেছি। এখানে অনেক ঘোরাঘুরি করলাম, আমরা দুজন ফটো তুললাম, সাথে তো বাগিনা আছে, তার বন্ধুরা আছে। তো বাগিনা থাকার কারণে ভালো হয়েছে, আমাদের ছবিও উঠিয়ে দিয়েছে। তারপরে বাগিনার সাথে অনেক সুন্দর সময় কাটালাম। আমরা নিজেরা নিজেদের মতো করে ঘুরলাম, বাগিনা তার বন্ধুদের নিয়ে অন্যদিকে ঘুরতে গেল, এই আর কি। তো আমি বললাম না, এই দিকটা ওরা একেবারে সুন্দর করে পার্কের মতো করে সাজিয়েছে, যেমনটা দেখা যায় শহরের বাড়িতে। শহরের পার্কগুলাই এমনই হয়। যাই হোক, একেবারে শহরের পার্কের মতো তো হবে না, যতই হোক এটা গ্রামের বাড়ি। এই যে এখানে অনেকগুলা বলের মধ্যে ওরা মাটি দিয়ে বীজ বপন করতেছে অনেক রকমের শাকসবজির। যেহেতু এটা কৃষি উন্নয়ন প্রকল্প, তো ওদের অনেক কাজই আছে। আর এই যে বস্তার মধ্যে অনেক রকমের ধানের গাছ আসার জন্য ওরা ভিজিয়ে রাখলো। তো জিজ্ঞেস করলাম যে এখানে কি কি ধান, ওরা অনেক রকমের ধানের নাম বলছে। ওটা আমি শেষ করতে পারবো না, এতগুলা নাম বলছে ওরা। এই যে বাগান বিলাস, এই গাছটা আমার কাছে খুব ভালো লাগলো, 2 কালারের ফুল। যাই হোক, এখানে এসে খুব ভালো সময় কাটালাম দুজন। আমাদের গ্রামের বাড়িতে এই ধরনের পার্ক নেই, তো একের ভিতর বলতে পারেন 3। অনেক কিছু দেখলাম। দেখুন, এক পাশে পার্ক, এক পাশে
কৃষি সবজি, আর এক পাশে ধান ক্ষেত, সাথে আছে হাঁস, মোরগ, মাছ, সব কিছু আছে। এখানে আসলে আপনি একের ভিতরে সব পাবেন। এই যে ছোট ছোট ঘরগুলা দেখতেছেন, এগুলো হলো সবগুলা হাঁসের রাখার ঘর। এখানে দেখতেছি হাঁস, মোরগ, গরু, ছাগল, মহিষ সব কিছু আছে। অবশ্য আমি মহিষও দেখিয়েছিলাম, আপনারা জানি না বোঝা যাচ্ছে কিনা, অনেক দূরে ছিল, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে সেটা তো আমি জানি না। তো হাঁস মোরগকে আদার খাচ্ছে, অনেক রকমের হাঁস দেখতেছি, কিছু পানিতেও চড়তেছে। তো খুব ভালো লাগলো। কৃষি উন্নয়ন প্রকল্প আমাদের গ্রামের বাড়িতে প্রথম দেখলাম, আমি আর কখনো যাইনি। তবে এখানে এখনো কাজ শেষ হয়নি, ওদের কাজ এখনো চলতেছে। হয়তোবা সময়ের সাথে সাথে আরো সুন্দর করবে, আরো ভালো লাগবে। এই যে আমাদের নোয়াখালীর সুবর্ণচরের ঝুলন্ত ব্রিজ, যেমনটা দেখা যায় রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, তেমনটা হলো ছোটোখাটো নোয়াখালীর সুবর্ণ অঞ্চলের ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজে উঠে খুব ভালো লাগলো, দুজন অনেক সুন্দর সময় কাটালাম। তে ছোটোখাটো ঝুলন্ত ব্রিজে উঠে আমরা দুজন ভিডিও করলাম, ছবি উঠালাম। বাগনাকে বললাম একটু ছবি তুলে দাও, ওরা আবার মামু বাগনা ছবি উঠালো। এই যে আমি একটু দাঁড়িয়ে আছি, আপনাদের ভাইয়া কখন জানি ভিডিও করছে, তো ওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কারা কারা দেখলেন শেষ পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।